আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন ডিয়ার ভিউয়ার্স? তো আজকে আমরা দেখব ডেল মনিটর, ডেল 19.5 এটা কিভাবে ডেল মনিটর ওপেন করতে হয়, খুলতে হয় সেটা দেখব। চলুন দেখা যাক। এই যে এটা হচ্ছে গিয়ে স্ট্যান্ড, এটা এভাবে থাকে, ভিতরে থাকে। এই যে এটা খোলার জন্য এখানে প্রেস করতে হবে, এখানে প্রেস করে তারপর এটাকে নিচের দিকে টান মারলে খুলে যাবে। তারপর দুটো স্ক্রু থাকে ওখানে, মডেল নাম্বারটা দেখে নিন। এই মনিটরটা কিভাবে খুলতে হয়। দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে দুটো স্ক্রু থাকে। এই স্ক্রু দুটো খুলে এই যে পিন, এটার মধ্যে প্রেস করলে আপনার এটা তারপর নিচের দিকে টান দিবেন, বাস খুলে যাবে। তারপর এই ব্যাক কভারটা খোলার জন্য আপনাকে এই যে গ্যাপ দেখতেছেন, এই গ্যাপের মধ্যে একটা একটা টুলস আছে, ফ্ল্যাট টুলস। ওই টুলটা দিয়ে এখানে ভিতরে সামান্য গ্যাপ থাকে, গ্যাপের মধ্যে পুশ করতে হবে, পুশ করে তারপর ওপেন করতে হবে। তো চলুন দেখা যাক এখানে পরে কি হচ্ছে। মডেল নাম্বারটা এখান থেকে দেখে নিন। এটা হচ্ছে গিয়ে ডেল বর্ডারলেস ফুল স্ক্রিন যেটাকে বলে। এটা খোলার সময় খুবই সাবধান, কারণ একটু এদিক সেদিক হলেই ডিসপ্লে ভেঙে যাবে, তাই এটা খোলার সময় খুবই সাবধান। তো আগে সমস্যাটা দেখাই আপনাদেরকে, কি সমস্যা। এটাতে পাওয়ার দেওয়া হয়েছে, এখন আমরা ভিজিএ কেবল লাগাবো। ভিজিএ কেবল লাগানো শেষ। এখন রেজুলেশন অটোমেটিক ঠিক করে সেট করে নিচ্ছে। রেজুলেশন চলে এসেছে। তো এই নর্মালি দেখলে কোনো সমস্যা পাওয়া যাবে না, কিন্তু আপনি যখন নিখুঁতভাবে দেখবেন তখন দেখবেন যে ভিডিওর মধ্যে কিছু নয়েজ আছে। দেখেন ভিডিওর মধ্যে কিছু নয়েজ আসতেছে, কিছু নয়েজ, এই যে কিছু নয়েজ আসতেছে ভিডিওতে। দিস নয়েজ, তো ভিডিওর মধ্যে এরকম নয়েজ থাকবে না, এটার মধ্যে কিছু সমস্যা আছে। তাই এই যে দেখুন, এই যে নয়েজটা এখানে বোঝা যাচ্ছে। এই মনিটর ডিসপ্লেটার এই নয়েজ প্রবলেম, এই জন্য এটাকে খুলে রিপেয়ার করতে হবে। তো এই ধরনের নয়েজ সমস্যা যেগুলো হচ্ছে যে মনিটরে আছে সেগুলো মোটামুটি বলা চলে সেম প্রবলেম। তো চলুন দেখা যাক কি হয়। এখন আমরা খুলবো এটাকে। এই যে দেখুন, ফ্ল্যাট টুলসটা হাতে নিলাম। এখন এই যে সাইড দিয়ে, আপনাদেরকে বলেছিলাম এই সাইড দিয়ে সামান্য একটু গ্যাপ থাকে, এই গ্যাপের মধ্য দিয়ে এটাকে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। ভিতরে ঢুকিয়ে বাস যেভাবে খোলা হচ্ছে এভাবে খুলবেন। তবে খুব সাবধান, যাতে খুব বেশি ভিতরে না চলে যায়, তাহলে সমস্যা আছে, ডিসপ্লে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
এভাবে চারো সাইড থেকে খুলবেন। দেখুন কিভাবে খুলে যাচ্ছে। দুই ধরনের ফ্ল্যাট টুল আছে, আপনি যে এখানে যেটা দেখছেন এটাও ব্যবহার করতে পারেন, আর আমি হাতে যেটা নিয়েছি ওটাও ব্যবহার করতে পারেন। আবার আপনি নাইফও ইউজ করতে পারবেন। তবে এই ধরনের টুলস হলে সবচেয়ে সুন্দর হয়। খোলার পরে সুন্দরভাবে যে সকেটগুলো থেকে জ্যাকগুলো খুলে ফেলবেন। এই যে বেসগুলো সুন্দরভাবে খুলে নেবেন। এখন আমরা শুধু মনিটরের ব্যাক কভারটা খুললাম। এখন মাদারবোর্ডটাকে ডিসপ্লে মনিটরের মাদারবোর্ডটাকে আমরা আউট করব। এটা হচ্ছে কি এলইডি মনিটরের ডেলের। এখন প্লায়ার নিতে হবে। প্লায়ার নিয়ে এখানে মনিটরের স্ক্রু লাগানোর জন্য, মনিটরের ভিজিএ কেবলের যে স্ক্রু থাকে, স্ক্রু লাগানোর যে দুটো হোল থাকে, ওই হোল দুটোকে খুলে ফেলতে হবে। যে প্লায়ার দিয়ে এগুলো খুলতে হবে আপনাদেরকে। আমরা এখন মনিটরের এই কালো কভারটাকে ওপেন করব। এই চারদিকে যে ফ্রেমটা আছে এই ফ্রেমটাকে খুলে ফেলবো। এগুলো স্ক্রু আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এরকম সবগুলো স্ক্রু খুলতে হবে। সবগুলো স্ক্রু খোলার পরেই আমরা এটাকে ওপেন করতে পারবো। ওপেন করে ডিসপ্লেটাকে বের করতে পারবো। এই বেসটাও খুলে ফেলতে হবে। এটা হচ্ছে গিয়ে টাচ প্যাডের। এটা খোলার জন্য এরকম ফ্ল্যাট ব্যবহার করতে হবে। তবে খুব সাবধানে খুলতে হবে। আপনার একটু এদিক সেদিক হলেই ডিসপ্লে ভেঙে যেতে পারে। আর তারপরে এখানে খুব সাবধান, এই দিকটাতে খুব সাবধান, কারণ এই দিকটাতে সার্কিট আছে, ডিসপ্লের যে সার্কিট থাকে সেই ডিসপ্লে সার্কিট থাকে, তাই এদিকে খুবই সাবধান। বাস আমরা খুলে ফেললাম।
এখন ডিসপ্লেটা বাইরে চলে আসলো। এটা জাস্ট একটা কভার দিছে এই সার্কিটের উপরে সেফটির জন্য, ডাস্ট সেফটির জন্য। তো মোটামুটি ভাবে আমরা ডিসপ্লেটাকে খুলে ফেললাম। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। কিভাবে ডিসপ্লে আমরা খুলবো সেটা আমরা দেখালাম। নেক্সটে কিভাবে ডিসপ্লে চেক করতে হবে সেটা আমরা দেখাবো কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই শেয়ার এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।